খেতে বাঙাল জন্মের কাঙাল শুভ সকাল বল গটি হাওয়াই চটি সুপ্রভাত ওই হাওয়াই চটি পেয়েছিলি বলেই এদেশে হেঁটে চলে বেড়াচ্ছিস হ্যাঁ আর আজ আমরা আসি বলেই আভিজাত তো কারে কয় তোরা বুঝছস সালসুলা নাই হা ঘরে থাক আর আভিজাত তো দেখাসনি তো বাপু শুকনো গাছ পচা মাছ সবই তোদের কাছে টেস্টি ওটির মানে জানিস হ্যাঁ জানি মাথা খোলা বাসন আয় জল বইরে দি ওরে ঘটি মানে হলো খাঁটি খাঁটি দেশের মানুষ থাও তো গোয়ার খাঁটি শেখাইতে হইব না আমারে খাঁটি হইল গিয়া আমাগো দেশের লোকেরা ভালোবাসাই ক কথা রাখাই ক রন্ধনে ক হ্যাঁ আর দান ধ্যান গিফট খাওয়ানো এগুলো বল জিভে জল আনা তোদের লোটে মাছের ঝুলো লোককে দিলে এক চামচ বিয়ে বাড়িতে 200 টাকার গিফট কিপটে কোথাকার কিপটে মো তোদেরও দেখা আছে বাড়ি গেলে রসগোল্লা জল দিয়া কইবি আসতে পারস ব্যাটা ইস্ট বেঙ্গল জেনে রাখস ইস্ট অর ওয়েস্ট বাঙাল ইজ দ্য বেস্ট এটা মোহন বাগান যা তো গো ঘটি হারাইছে ওই বাগানে খোঁজ গিয়া এই জকে জ বলাটা ছাড়তো কেন ছাড়ুম তোরা ককে গ কইতে পারস লুচিকে নুচি কইতে পারস আর আমরা শকে ছ কইলেই দোষ সর গিয়া আমাকে সরিষার তেল আনতে যাইতে হইব ওহ ক গেলন রে তোরা যা করে তেল খাস হ্যাঁ বোতলে মুখ দিয়ে খাস ও তোদের মতো তো গোটা সেদ্ধ খাই না কেন হ্যাঁ কেন তোদের সকলের বাড়িতে কি তেল কম পড়ছে কার বাড়িতে পড়েছে জানি না আমাদের বাড়িতে তো পড়ছেই যাও সর্ষের তেলটা নিয়ে এসো গিয়ে না হলে আজ আর সুটকির ঝাল খাওয়াই হবে না সত্যি 2 বছর ঘটি বাড়ির বউ হয়েও সেই বাঙালি থেকে গেলে কই কালই তো খাইলাম তোমাকে মায়ের হাতের মিষ্টি আলু পোস্ত আর বিউলির ডাল বাঙাল হোক বা ঘটি দা হোক বা বটি ঝগড়া তো আসলে একটি মজার খেলা আসলে তো এটি দুই বাংলার মিলন মেলা।